আজ আপনাদের বলবো কম খরচে বরফের দেশে যাওয়ার উপায়। গাড়ি স্টার্ট কর। এই আমাদের ট্রেন কালকা থেকে সিমলা যাওয়ার। ঠিক ধরেছেন, আমরা সিমলায় যাচ্ছি। কেমন আছেন সবাই? দেখা হবে রবিবারের প্রথম ভিডিওতে, আপনাকে স্বাগত। এই তো দেরি করার জন্য আমি চাটাও পেলাম না। আসলে আমি বাইরে একটু ভিডিও করছিলাম, সাথে আবার ইংলিশ নিউজ পেপারও দিয়েছে। এবার একটু আলো এসছে, বাইরের সৌন্দর্যটা দারুণ লাগছে। আসার জন্য প্রথমে দুর্গাপুর থেকে নেতাজি এক্সপ্রেস ধরে কালকা এলাম, কালকা থেকে এই ট্রেনটা ধরে সিমলা এলাম। পুরো ডিটেলসটা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে জানতে পারবেন। এই দেখুন, গল্প করতে করতে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, কিন্তু এত বাজে না, শুধু এই ড্রিঙ্কসটা ছাড়া আর কিছু খেতে পারলাম না। দেখতে দেখতে সিমলা স্টেশনে পৌঁছে গেলাম। কি সুন্দর দেখতে না সিমলা স্টেশনটা। আপনাদের কেমন লাগলো একটু বলবেন। বাহ, আসা মাত্রই বরফ পড়তে শুরু করে দিয়েছে। কিন্তু একটা অসুবিধা হলো জানেন তো, গাড়িটা আজকে উপর পর্যন্ত, মানে আমাদের হোটেলটা পর্যন্ত ঠিক যাবে না। ওপরে যাওয়ার নাকি পারমিশন নেই, তাই আমাদের এখানে নামিয়ে দিল। দেখি এবার হোটেলের লোকটাকে ফোন করি, কোনো একটা ছেলেকে পাঠাতে বলি। এটা আমাদের রুমের ভেতর থেকে। আমি যেই হোটেলটার আছি, এটার নাম, ভাড়া আমি সব কিছু ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর খাওয়া দাওয়া খুব সুন্দর, এই হোটেলে আপনি পেয়ে যাবেন। সারাদিন রুম থেকে এবার একটু বাইরে যাচ্ছি, ম্যাল রোডে। সন্ধ্যেবেলায় এখন 7টা বাজছে। বাবা, এসে তো দেখি প্রচুর লোকজন। হ্যাঁ, আমরা একা ভাবলাম যে আমরা একাই থাকবো, তা না, অনেক লোকজন আছে তো, সবাই ঘোরাঘুরি করছে। আমরা আবার একটা ছাতা কিনলাম জানেন তো, প্রচুর স্নো পড়ছে তো, যদি ভিজে যায়। এভাবেও যে আমি একটা সকাল দেখতে পাবো, সেটা কোনোদিন ভাবতে পারিনি। যেদিকে তাকাচ্ছি শুধু সাদা আর সাদা, চোখটা জুড়িয়ে যাচ্ছে। আজকে প্রচুর তুষারপাতের জন্য আমাদের বাইরের প্ল্যান সবগুলোই ক্যান্সেল। তাই মিসেসের দাবি, যাই হোক আজকে হোটেলে উনি বসে থাকবেন না, বাইরে যাবেন। চলুন বাইরে যাই। ওই যে দেখছেন, উনি বরফ নিয়ে খেলা করছেন। আজ আমাদের শেষ দিন। দেখতেই পাচ্ছেন হোটেলের বাইরে থেকে এত তুষারপাতের জন্য আরও ঢেকে গেছে গোটা সিমলা শহরটা। আজকে আমাদের এখান থেকে চলে যেতে হবে। নিচে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমাদের এখন যেতে হবে। ওরা চণ্ডীগড়ে ড্রপ করবে, চণ্ডীগড় থেকে দিল্লি, দিল্লি থেকে ফ্লাইট নিয়ে কলকাতা। কেমন লাগলো আমাদের এই নতুন ব্লগটা? আমাদের চ্যানেলের নাম দেখা হবে রবিবারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।